হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ভিলেজ ফুড হাব 24। আমি আবার ফিরে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, বাঙালির প্রসিদ্ধ সর্ষে পটল। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পটল রয়েছে, দুটি তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর সর্ষে বাটা। প্রথমে পটলগুলিতে হলুদ ও নুন লাগিয়ে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হলুদ ও নুন মাখানো পটলগুলি ভেজে নেব। পটলগুলি ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। ওই তেলের মধ্যে 5 পুরনো তেজপাতা দিয়ে দেব। এরপর সর্ষে বাটাটা দিয়ে দেব। এরপর কেটে রাখা কাঁচা লঙ্কা ও টমেটো কুচি দিয়ে দেব।
এখন আমরা মশলাগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রথমে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এখন অল্প পরিমাণে জল দিয়ে ভেজে রাখা পটলগুলি দিয়ে দেব এবং পটলগুলি সর্ষের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবারে নুন ও গরম মশলা, মিট মশলা দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।